হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি তোমরা সবাই একদম আলাদা আছো। ভাইতে আজকে অনেকদিন পর ব্লগ করছি, কারণ মিডিলে কোথাও বেরোয়নি, লকডাউন তো চলছে সবাই জানো, তো ওই জন্য কোনো ব্লগও আসেনি, কিছু আসেনি। তো ঠিক আছে, আজকে ব্লগ আসছে। তো গুড মর্নিং, যদিও যদি আজকে তো ব্লগটা করছি, বাট কালকে সকালবেলায় তো অবভিয়াসলি দেখবে, যেই সময় দেখবে তো তাদের জন্য গুড মর্নিং, গুড আফটারনুন, গুড ইভিনিং, গুড নাইট সব কিছু। তো আজকে একটা পিকনিক আছে, তো ভাবলাম অবভিয়াসলি একটা ব্লগ করা যেতেই পারে, পিকনিকের ব্লগ। তো তার আগে আবার এখন সকালবেলা একটা খবর এলো যে বিডি অফিসে নাকি উদ্বোধনী সঙ্গীত গাইতে হবে। যাই দেখি কি গান গাই, আমি কোনো প্রিপারেশন নেই, বাট করতে হবে কিছু একটা। আমি রেডি, এবার আমরা বেরোবো, মানে আমি, মা আর ভাই। আমি একটা গাড়িতে যাবো, কারণ আমি একটু দেরিতে যাবো, আর মা আর ভাই ওরা চলে যাবে একসাথে। তো আমরা এবার একটু পরে বেরোবো, মানে 5 মিনিট পরে বেরোবো। মাদার সাজতে বুঝতে তো মেরে জানো কতক্ষণ টাইম লাগে, তো একটু পরে বেরোচ্ছি, দেন দেখা হচ্ছে। সো গাইস, ভিডিও অফিসে প্রোগ্রাম সব কমপ্লিট, অ্যান্ড দেন আমি এখানে এসেছি হচ্ছে ঘরে এবার এলাম। এবার মুখ চোখের অবস্থা এমনিতেই খুব খারাপ হয়ে গেছে, আবার যদি পিকনিক করতে যাই এমনিতেই অবস্থা খারাপ হয়ে যাবে। তো ঘরে এলাম, এবার পিকনিক করতে ওখানে যাব। বাড়ির সবাই ওখানে চলে গেছে অলরেডি, আমি একাই, আমি আর ভাই আছি এখানে। তো দেন যাচ্ছি ওখানে, সেই দেখি মজাটা যে হবে। অনেক পিকনিক করছি, অবশ্যই যেটুকু পারবো শেয়ার করবো তোমাদের সাথে। অনেকদিন পর ব্লগ বানাচ্ছি, ঠিক আছে, ইটস ওকে। চলো ঘুরতে যাই, দেখা হচ্ছে। যে সমস্ত বালিগুলো ইউজ করি সেগুলো ঠিক এরমভাবে কেটে কেটে তোমাদের কাছে বা আমাদের কাছে বালিগুলো যায় নদীর ঘাট থেকে, নদীর পাড় থেকে, ঠিক এরমভাবে কেটে কেটে আমাদের কাছে যায়। এখানে পড়ে গেলে আমি জানি না। আমরা এখন চলে এসেছি গ্রামে, ঠিক আছে। এখানে একটা নদী আছে, অবশ্যই তোমরা জানো না যে আমাদের গ্রামে নদী আছে। নদীটার নাম হচ্ছে ব্রহ্মাণী। তো এখানে আমরা বসে আছি, নদীর মিডিলে বসে আছি। না, তো না এসে বিশ্বাস করতে পারবে না, সব জায়গাতে আমি একই কথা বলি, না এসে বিশ্বাস করতে পারবে না। অবভিয়াসলি সত্যি কথা বলবো না, এসে সত্যি বিশ্বাস করতে পারবে না। এই যে জল সিরিয়াস, এই জায়গায় পরিষ্কার না, দেখো। তো গাইস, আমি জানি এখানে প্রচণ্ড নয়েজ আসছে, বাট এটা হচ্ছে নর্মাল, এখানে কিছু নেই। মানে এখানে যদি এরমভাবে করি, মানে এরমভাবে দেখায়, এই জল চিটছে প্রচণ্ড। এটা যদি এরমভাবে দেখায় ভিউটা, তাহলে অবভিয়াসলি এখানে কোনো ঝর্ণাই মনে হবে বড় সড়ো। এটা হচ্ছে গ্রাম, ঠিক আছে। গ্রামের এই সমস্ত সৌন্দর্যগুলো তোমরা শহর থেকে বুঝতে পারবে না, যারা শহরে থাকে অবভিয়াসলি এই সমস্ত সৌন্দর্য দেখতেই পাও না, ঠিক আছে। শহরে অনেক কিছু দেখতে হবে, এই সমস্ত সৌন্দর্য, এই যে এরকমভাবে মজা করা, এই বাঁধের সমস্ত দেখতে হবে। হ্যাঁ গাইস, দেখো ব্লগ করবার জন্য জঙ্গল দিয়ে হাঁটছি, পুরো জঙ্গল। তো তোমরা নিশ্চয় সবাই লজ্জাবতী গাছ চিনো, দেখবে কত সুন্দর। এখানে অনেক জায়গায় দেখলাম মানে লজ্জাবতী গাছ ছিল। তো এখানে আমি হাত দিয়ে দিচ্ছি, ফিলিং শাই উইথ শান্তনু অ্যান্ড 69 আদার্স। খুব মজা পেয়েছি আমি এটা করে।
যদি ওই ফিলিংস আই উইথ 69 আদার্স ওটার ক্রেডিট আমি নেবো না, কারণ আমি একজনকে ফোন করলাম, দিয়ে বললাম ভাই দেখ এরকম এরকম তো বলছে তুই ব্লগে একটা লাইন অ্যাড কর, এই ফিলিংস আই উইথ 69 আদার্স, এটা অ্যাড কর, দেখবি খুব হেভি মজা পাবি। তো ওই জন্য আমি এটা অ্যাড করলাম, ঠিক আছে। তো ক্রেডিটটা আমার নাই, ওর। ধর রে রে মাথায় গুঁজে দিবি, হ্যাঁ মাথায় গুঁজে দিবি। বাহ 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 বাহ। তো ভাই আমরা এখন আছি হচ্ছে সরষে খেতে, আর সরষে খেতে অবভিয়াসলি সরষে খেতে এই যে ভাঙবো না, কারণ গাল দেবে, ঠিক আছে। এটা হচ্ছে সরষের ফুল, আর এই যে এইগুলো দেখছো, তো এখানকার ভিতরে যেগুলো দেখতে পাচ্ছ সেগুলো হচ্ছে সর্ষে থাকে, দাঁড়াও ফোকাস হয়েছে এবার, এগুলো হচ্ছে সর্ষে। দেন এখান থেকে সর্ষেগুলোকে পেস্ট করা হয়, সেখান থেকে আমরা সর্ষের তেল পাই, এটা হচ্ছে প্রসেস। 7 hours later. তো আমাদের এখানকার পিকনিক আজকে কমপ্লিট একদম, আর সেখান থেকে আমরা বাড়ি চলে এসেছি তখনই। কিছুক্ষণ পরে আমরা মোটামুটি 4-5টার দিকে বাড়ি চলে এসেছি, কারণ ওখান থেকে আবার আস্তে আস্তে ঠান্ডা লাগবে, সো বাইকে গেছি, বাড়ি চলে এসেছি। অ্যান্ড আজকে আমাকে কয়েকজন বললো, আমি কিছুদিন আগে বলেছিলাম যে আমি আমার ল্যাপটপটা কিনেছিলাম, তো কীরকম চলছে, যে আমি কিছুদিন পরে রিভিউ দেবো অবভিয়াসলি আমার কীরকম চলছে ল্যাপটপটা। তো আই থিঙ্ক এই রেঞ্জের মধ্যে অনেক ভালো ল্যাপটপ পাবে, কিন্তু যদি তুমি কমফোর্টেবল ব্যাপার বলো তাহলে এটা আমার মনে হয় এটা প্রচণ্ড লেভেলের কমফোর্টেবল, বিকজ ল্যাপটপটা প্রচণ্ড থিন আর লাইট ওয়েট। আই থিঙ্ক কত 1.34 কেজি বা সামথিং এরকম, 1.4 কেজি বা 1.3 কেজি মতো। তো এটা খুবই সুন্দর, অ্যান্ড স্ট্রাকচারটাও প্রচণ্ডই সুন্দর, দেখো কতটা পাতলা, এখান থেকে আমার বুঝতে হবে, এখান থেকে আমার কড়ি আঙুলটা দেখো, দেন বুঝতে হবে। তো আর মেনলি এইটার সাউন্ড কোয়ালিটি জাস্ট সেরা সাউন্ড কোয়ালিটি, আমার আগেরটা ছিল অবভিয়াসলি খুব একটা ভালো ছিল না, তো এটার সাউন্ড কোয়ালিটি দারুণ। আর কি বলবো, এটার মোটামুটি 6 ঘন্টা মতো এটা চার্জ থাকছে, অ্যান্ড আর কি বলা যায়, আর ব্রাইটনেসটা আমি আমার এটার ব্রাইটনেসটা উপরে গিয়ে মানে ছাদে গিয়ে ট্রাই করে দেখেছি, খুব সুন্দর একদম, অনেকটাই ব্রাইট। হ্যাঁ মেনলি ল্যাপটপটা প্রচণ্ড লেভেলে স্মুথ চলছে, অবভিয়াসলি যে কোনো ল্যাপটপ কি নতুন কিনলে স্মুথই চলে, সেটা কয়েক বছর পর বোঝা যাবে যে কী রকমের সার্ভিস দিচ্ছে। তারপরে তো আজকে ভিডিওটা এত দূর অবধি, ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার করবে কিনা তোমাদের ব্যাপার, সেটা লাইক করে দেবে ভালো লাগলে, সাবস্ক্রাইব করে দেবো যদি নতুন হও। আর আবার খুব চেষ্টা করবো খুব তাড়াতাড়ি, ঘর থেকে তো বেরোতে পারছি না, ওই জন্য ব্লগও পাচ্ছি না, কন্টেন্ট পাচ্ছি না, সো চেষ্টা করবো খুব তাড়াতাড়ি একটা ব্লগ আনার। তো ততক্ষণ তোরা দেখতে থাকো, সুস্থ থেকো, ভালো থেকো, বাড়িতে থেকো।